আমার জীবনেই একটা শূন্যস্থান থেকেই যাবে। এই শূন্যস্থানটা আমি পূরণ করতে পারলাম না আর পারবও না। বাকি শূন্যস্থানগুলো পূরণ করতে পারলেও একটা শূন্যস্থান কিন্তু আমার জীবনে ফাঁকাই রয়ে গেল। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। আমরা কিন্তু বেশ ভালো আছি। সাত সকালে তোমাদেরকে না বলেই কিন্তু বেরিয়ে পড়েছি। একটু তাড়াহুড়ার মধ্যে আছি আর শরীরটাও তো এখনও পুরোপুরি সুস্থ হয়নি। আসা সেরকম করে ইচ্ছা ছিল না, কিন্তু ওই যে ছেলেকে নিয়ে আমাকে আসতেই হলো। আজকে হচ্ছে ভাই বোনের পবিত্র একটি দিন, পবিত্র একটি উৎসব, রাখি বন্ধন উৎসব। তা আজকের দিনে সকল ভাই বোনেদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভাই বোনকে একসাথে দেখার লোভটা কিন্তু আমি ছাড়তে পারলাম না বলেই শরীর খারাপ নিয়ে আমাকে ছুটে আসতে হলো। আজকে অনেক তাড়াতাড়ি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছি। 6:30টার সময় ছেলে আর আমি কিন্তু আমাদের গাড়িতে করেই এসছি। আজকে ট্রেনে করে আসতে গেলে অনেকটা বেলা হয়ে যাবে। আর সকালবেলা কিন্তু রাখি পরানোর ভালো একটা সময় ছিল। 9:30 পর্যন্ত মনে হয় সময়টা ছিল। আমরা কিন্তু তার আগেই অনেক আগে চলে এসেছি। রাখি বন্ধন হচ্ছে ভাই বোনের একটি পবিত্র বন্ধন। সেই বন্ধনে দিদি বোনই কেন শুধু ভাইকে রাখি পরাতে পারবে, ভাই কেন দিদিকে রাখি পরাতে পারবে না। তাই আজকে বললাম তুইও দিদির হাতে রাখিটা বেঁধে দে। কেন তোর মঙ্গল কামনা যেখানে দিদি চাইতে পারে, তুইও কেন দিদির মঙ্গল কামনা চাইবি না? ভাই বোনের দু তরফ থেকে ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা যদি একে অপরের প্রতি থাকে না, তখনই দেখবে সেই সম্পর্ককে আমরা পবিত্র বন্ধন বলে থাকি। আর এইদিকে দেখো, তোমাদের প্রথমেই বললাম যে আমার একটা শূন্যস্থান কিন্তু আজও ফাঁকা রয়ে গেছে। সেটা হচ্ছে আমার ভাই, জানো তো। খুব আশা ছিল, ছোটোবেলা থেকে চাইতাম যে আমার একটা যদি ভাই হতো তাহলে ভাইকে একটু রাখি পরাতে পারতাম। রাখি পরানো, ভাই ফোঁটা, এইটাই আমার কপালে নেই, জানো তো। এই জায়গাটা আমার ফাঁকাই থেকে যাবে, কিন্তু ভগবান কোথাও না কোথাও কি আমার কথাটা কিন্তু শুনেছে। আমার জীবনে ফাঁকা শূন্যস্থানটা আমার পুচু সোনাই এসেই কিন্তু পূরণ করেছে। জীবনের সব শূন্যস্থান কিন্তু পূরণ হয়, একটু সময় লাগে। পুচু সোনাকে রাখি পরিয়ে ভাইয়ের অভাবটা কিন্তু আমার একদম মিটে যায়। আর এদিকে সবার রাখি পরানো হয়ে গেছে আর ছেলেও কিন্তু টিফিন করতে বসে পড়েছে। মিনি ব্লগটা কেমন লাগলো জানিও কিন্তু।